Good day, everyone. How's it going? I hope you guys are doing well. So we're back to another class of BGS, Bangladesh and Global Studies. I hope you guys are ready with your books and notebooks. So without wasting a single moment, let's begin. Please open page 68 of chapter 12. We will study chapter 12 now. Page 68. We already completed the previous chapter so far. Okay, so I hope you opened page 68 of your book. Chapter 12, and the title of our chapter is The Population of Bangladesh. The population of Bangladesh. So probably we are going to learn about the population of our country, okay? Bangladesher janosankha somporke amra ebar jante parbo. There are three lessons perhaps of this chapter. We will go through them one by one. So let's begin. So in this lesson, the title of the lesson is population. So probably we are going to learn about the amount of our population. That is, according to the census of 2011, the total population is this number, okay? Gender ratio 50.01% male and 49.99% female. In population, Bangladesh is the 8th in the world. Tahole janoshankhar dik diye Bangladesh koto tomo? Ha, bisher moddhe Bangladesh kintu ashtom janoshankhar dik diye. Okay? So here we can see total area of the country is 147,570 square kilometer. Okay, so Bangladesh's total area of the country is 147,570 square kilometer. This means that there are 1,015 people per square kilometer. তাহলে বোঝা যাচ্ছে যে প্রতি বর্গ কিলোমিটারে 1015 জন মানুষ বসবাস করে. We call this the population density. একে জনসংখ্যার ঘনত্ব বলা হয় থাকে. ঠিক আছে? We call this population density. So moving on to the next lesson, the title of our lesson is Population and the Family. Janoshankha ebong poribar, thik ache? So let's begin. Compare the two pictures. Acha amra ekhane dutu picture dekhte pacchi. Picture gulo title hoche large family, small family. Tahole large family hoche boro poribar ebong choto poribar. Thik ache? Compare the two pictures. তাহলে এই দুটো ছবিকে compare করতে বলা হয়েছে. A large family may have many types of problems. একটি বড় বা জনসংখ্যা বহুল পরিবারে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে. Large family may run short of many basic needs. তাদের কিন্তু মৌলিক চাহিদাগুলো সংকটে পড়তে পারে. Cause তারা সেটা পূরণ করার ক্ষমতা নাও রাখতে পারে. They may not get enough healthy food. তাদের হয়তো স্বাস্থ্যকর খাবার জোটে না. They may not have enough clothes. তাদের পর্যাপ্ত পরিমাণে কাপড় পরিধানের জন্য থাকে না. Their housings may not be big enough. তাদের বাড়ি বা বাসস্থান যথেষ্ট পরিমাণে বড় হয় না. They may not get enough sleep and rest. তাদের most of the times they do not get enough sleep and rest. পরিবারের সংখ্যা যখন বেশি হয়ে থাকে তখন অবশ্যই তাদের সবসময় কোনো না কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতে হয়. পরিবারের সকলের খাদ্য বা অন্যান্য মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে. They may not have books and pencils for school. Even they may not even have money for their children to send them to school or to be able to buy books and pencils for them. A large family have huge waste which causes environmental pollution. এবং তাদের কারণেও কিন্তু অনেক সময় এবং most of the time পরিবেশ দূষণ হয়ে থাকে. Many problems of these types are found in large families. সুতরাং একটি large family তে এই রূপ অনেকগুলো problem face করতে হয়, সমস্যার সম্মুখীন হতে হয়. The girls might not go to school because they have to look after younger brothers and sisters. The children might have to work with their parents to earn more money. Sometimes they cannot go to school. They might not get medical help if someone is ill. With a small family, everyone's need can be met. তাহলে এখানে আমরা দেখলাম যে হয়তো পরিবারের কন্যা সন্তানদের স্কুলে যাবার সুযোগ থাকে না কারণ তারা ছোট ভাই বোনদের দেখাশোনা করে এবং ছোট বাচ্চাদেরও এই পরিবারে
কাজ করতে হয় একটি বাড়তি আয়ের জন্য এবং মাঝে মাঝে তারা চিকিৎসা সেবাও নিতে পারে না কারণ তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে না কিন্তু অপরদিকে একটি ছোট পরিবারে কিন্তু এসব সমস্যার সম্মুখীন হতে হয় না কারণ তারা তাদের মৌলিক চাহিদাগুলো খুব সহজেই পূরণ করতে পারে পরিবারের সদস্য সংখ্যা কম হওয়ার কারণে এসব সমস্যা তাদের সম্মুখীন হতে হয় না So now we can easily realize the importance of a small family, right? Okay, so now let's moving on to the next lesson on page 72. So the title of our lesson is The Effects of Overpopulation on Transport and Environment. এবার আমরা জানবো যে অধিক জনসংখ্যার কারণে আমাদের যাতায়াত এবং পরিবেশে কি ধরনের বিরূপ প্রভাব পড়ছে ঠিক আছে দেখো আমরা অলরেডি কিছু পিকচার দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি বিজি রোড ইটস ফুল অফ ট্রাফিক জ্যামস এন্ড পিপল এটি একটি ট্রেন দিস ইজ আ পিকচার অফ এ ট্রেন ইটস ওভারলোডেড পিপল আর অন দ্য ট্রেন দিস ইজ রিয়েলি ডেঞ্জারাস এন্ড রিস্কি এন্ড দিস ইজ অলসো আ পিকচার অফ এ লঞ্চ দ্যাট ইজ ওভার ক্রাউডেড ইট কুড এন্ড আপ ইন ডিজাস্টার Just as there are problems for families with too many people, so there are problems for a country with too many people. যেভাবে অতিরিক্ত জনসংখ্যার কারণে পরিবারে সমস্যা হতে পারে ঠিক একইভাবে অতিরিক্ত জনসংখ্যার কারণে একটি দেশে মারাত্মক রকমের সমস্যা সৃষ্টি হতে পারে When, please note down, there is a E extra here, W-H-E-N. This E is an extra, this is a spelling mistake. W-H-E-N এই ইটা এখানে হবে না ঠিক আছে When there are too many people in a country যখন একটি দেশে অতিরিক্ত জনসংখ্যা থাকে ইট ইজ কল পপুলেশন এক্সপ্লোশন একে জনসংখ্যার এক্সপ্লোশন বিস্ফোরণ বলা যেতে পারে উইথ ওভার পপুলেশন দেয়ার আর ক্রাউডস এভরিওয়্যার ইন দ্য স্ট্রিটস ইন দ্য মার্কেটস ইন স্কুলস অ্যান্ড অন ট্রান্সপোর্ট ওভার পপুলেশনের কারণে অতিরিক্ত জনসংখ্যার কারণে সব জায়গায় ভিড় থাকে এমন যেমন রাস্তাঘাট বাজার স্কুল অ্যান্ড অলসো অন ট্রান্সপোর্ট ওভার পপুলেশন ক্রিয়েটস প্রেশার অন লিমিটেড ট্রান্সপোর্ট অতিরিক্ত জনসংখ্যার কারণে সীমিত যানবাহনের উপর খুবই চাপ পড়ে থাকে ক্রাউডস ইনক্রিজ অন রোডস অ্যান্ড কমিউনিকেশন বিকাম ডিফিকাল্ট ফর দ্য পিপল এক্সট্রা প্যাসেঞ্জার্স হ্যাভ টু বি ক্যারিড ইন বাসে এবং ট্রেনে লঞ্চে এক্সট্রা যাত্রী নিতে হয় এবং এই কারণে কিন্তু বড় বড় ঝুঁকি সম্মুখীন হতে হয় অ্যাজ এ রেজাল্ট অ্যাক্সিডেন্ট অকার্স মে ইন মেনি কেসেস এই জন্যে বিভিন্ন সময়ে দুর্ঘটনা ঘটে ওভার পপুলেশন কজেস টু মেইন প্রবলেমস ওভার পপুলেশন বা অতিরিক্ত জনসংখ্যার কারণে দুটি প্রধান সমস্যা সম্মুখীন হতে হয় নাম্বার ওয়ান ইট ক্রিয়েটস মোর ডার্ট অ্যান্ড ওয়েস্ট এই জন্য অতিরিক্ত ময়লা আবর্জনার সৃষ্টি হয় দিস পলিউটস দ্য এনভায়রনমেন্ট এটি আমাদের পরিবেশ দূষণ করে পলিউটেড এনভায়রনমেন্ট ক্রিয়েটস ডিফারেন্ট টাইপস অফ ইলনেস অ্যান্ড ডিজিজ যার কারণে বিভিন্ন রকমের হ্যাঁ রোগবালাই সৃষ্টি হয় নাম্বার টু হাউজিং প্রবলেমস অকার্স মোর পিপল নিড মোর হাউজিং বাসস্থানের অভাব এই কারণে কিন্তু আমাদের দেশে বস্তির সমস্যার সৃষ্টি হয় কারণ মানুষ নির্দিষ্ট বাসস্থান পায় না এবং তারা এমন জায়গায় বসবাস করে যেটি বসবাসের যোগ্য না So they build houses on the farmland and cut down the trees. এই কারণে তারা বিভিন্ন সময়ে farmland, কৃষি জমিতে বাড়ি নির্মাণ করে অথবা তারা গাছপালা কেটে ফেলে দ্যাট ইজ রিয়েলি ডেঞ্জারাস দে বিল্ড স্লামস অন ওপেন স্পেস বিসাইড দ্য রোডস তারা রাস্তার পাশে কুঁড়েঘর বানিয়ে থাকে যেটা বস্তি বলা হয় স্লামস উই ক্যান সি দ্যাট ওভার পপুলেশন ইজ ওয়ান অফ দ্য মেজর প্রবলেমস অফ আর কান্ট্রি সো আমরা দেখতে পাই যে অতিরিক্ত জনসংখ্যা আমাদের দেশের জন্য সবচেয়ে বড় একটি সমস্যা সো আশা করি আমরা এই চ্যাপ্টার থেকে অনেক কিছু জানতে পারলাম অ্যান্ড ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন ইউ ক্যান আস্ক মি ইন দ্য ইনবক্স অর কল মি এনি টাইম ইউ ওয়ান্ট সো নাও লেট মি গিভ ইউ আ হোমওয়ার্ক ওকে দিস ওয়ান অন পেজ 73 দ্যার আর টু শর্ট কোয়েশ্চেন্স হোয়াট হ্যাপেন্স ইফ টু মেনি পিপল গেট অন এ বাস অ্যান্ড হোয়াট হ্যাপেন্স ইফ দেয়ার আর টু মেনি ভেহিকলস অন এ রোড Please write down the answers and send it to me as soon as possible. I hope you enjoyed my class and I wish you all the best for the examination. See you on our Zoom live, okay? Thank you. Goodbye.